যেদিকে চোখ যায় শুধুই ধ্বংসের ছবি, উপচে পড়ছে মৃতদেহ। মৃত্যুপুরীতে পরিণত হওয়া দুই দেশে ভূমিকম্পের পর থেকেই শুরু হয়েছে হাহাকার, প্রাণ বাঁচানোর তাগিদ আর প্রিয়জনদের খোঁজার আর্তি। ভূমিকম্প বিধ্বস্ত দুই দেশের হাসপাতালগুলোতে আহতদের আহাজারি। একদিন আগেও যেগুলি বহুতল ছিল, সোমবারের ভূমিকম্পের পর তা কংক্রিটের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট। তীব্র ঠান্ডার মধ্যে বহু মানুষকে খোলা আকাশের নিচে রাত কাটাতে হচ্ছে। উদ্ধারকারী দল প্রচণ্ড শীত ও তুষারপাতের মধ্যে ধ্বংসস্তূপের মধ্য থেকে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছে। এদিকে সোমবার রাতে ভূমিকম্প আঘাত হানার 10 ঘন্টার মধ্যেই শক্তিশালী আরেকটি ভূমিকম্পে কেঁপে ওঠে তুরস্ক ও সিরিয়া। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.5। কর্মকর্তারা এটিকে নতুন আরেকটি ভূমিকম্প বলে শনাক্ত করেছেন। তুরস্কের ভাইস প্রেসিডেন্ট ফুয়াদ ওক্তাই বলেছেন, দেশটির 10টি প্রদেশে প্রায় 15,000 মানুষ আহত হয়েছেন এবং 7,840 জনকে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে ভূমিকম্পে মৃত মানুষের সংখ্যা 8 গুণ বাড়তে পারে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। ভূমিকম্পের প্রভাব পড়েছে সিরিয়ার শরণার্থী শিবিরে। ভূমিকম্পে ঘরহারা মানুষেরা আশ্রয় খুঁজছেন সেখানে। তুরস্ক সিরিয়ার এই ভয়াবহ মানবিক বিপর্যয়ে এগিয়ে এসেছে বিশ্বের নানা দেশ। বিশেষজ্ঞ দল ও নানা সরঞ্জাম দিয়ে উদ্ধার প্রচেষ্টায় সহায়তার চেষ্টা করছে তারা। স্মরণকালের ভয়াবহ এই ভূমিকম্পে হতাহতদের স্মরণে 7 দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। 13 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে সব স্কুল। মনিরুজ্জামান বাবু, একাত্তর।